হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কিভাবে স্নেক ভিডিও অ্যাপ থেকে ইনকাম করবেন। তো এটা কিন্তু টিকটক লাইকের মতো একটা অল্টারনেটিভ অ্যাপ, যেখানে কিন্তু আপনারা টিকটক লাইকের মতো ভিডিও করতে পারবেন। বাট এই অ্যাপটি প্রমোট করার জন্য, অর্থাৎ এই অ্যাপটি জনপ্রিয়তা করার জন্য তারা কিন্তু একটা অফার দিয়েছে, এই অ্যাপ থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো খুবই পপুলার হয়ে গেছে অলরেডি অ্যাপটি মোটামুটি ইনকাম করার জন্য। সো আপনারা কীভাবে এই অ্যাপটিতে অ্যাকাউন্ট করবেন, কীভাবে অ্যাকাউন্ট করে ইনকাম করবেন, কীভাবে উইথড্র নেবেন, সব কিছু বিস্তারিত বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই অ্যাপটি থেকে আপনারা কীভাবে ইনকাম করবেন। তো আপনারা প্রথমত আপনারা করবেন কি, এই অ্যাপটি ইনস্টল করার জন্য আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেখবেন যে এই অ্যাপটির লিঙ্ক দিয়ে দিয়েছি, অথবা এখানে আমার রেফার কোড দিয়ে দিয়েছি। তো আপনারা যদি আমার ভিডিওর ডিসক্রিপশনের লিঙ্ক থেকে যদি অ্যাপটিতে অ্যাকাউন্ট করেন, তাহলে আপনারা অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনারা 30 টাকা কিন্তু বোনাস পেয়ে যাবেন, যদি আপনারা আমার ওই লিঙ্ক থেকে আপনারা অ্যাকাউন্ট করেন। লিঙ্কটি ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সো আপনারা সিম্পলি কী করবেন, লিঙ্কটিতে ক্লিক করবেন। তো আপনারা ওই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে সিম্পলি ইনস্টল করে নেবেন। আমি যেহেতু ইনস্টল করে রেখেছি, যার জন্য কিন্তু এখানে আমার ওপেন দেখাচ্ছে। সো আপনারা যদি ওই ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক থেকে আপনারা যদি অ্যাকাউন্ট করেন, তাহলে সাথে সাথে কিন্তু 30 টাকা বোনাস পেয়ে যাবেন। যদি আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করে করেন, তাহলে কিন্তু আপনারা পাবেন না। সো যাই হোক, আপনারা এখান থেকে ইনস্টল করার পর সিম্পলি অ্যাপটিতে ওপেন করবেন। ওপেন করার পর কীভাবে অ্যাকাউন্ট করতে হয়, কী করতে হয়, সব কিছু বুঝিয়ে দিচ্ছি। সো তারপর দেখেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে দেখেন আপনারা কোন ক্যাটাগরির মাধ্যমে আপনারা অ্যাকাউন্টটা করতে চাচ্ছেন। যেমন এখান থেকে ফানি দিতে পারেন, তারপরে ডান্স, তারপরে এখান থেকে সেলিব্রিটি, তারপরে এখান থেকে আরও অনেক কিছু দিতে পারেন, ড্রামা, গেমিং, এরকম দেওয়ার পর এখান থেকে আপনারা ওকেতে ক্লিক করে দিবেন। তো দেখেন, ওকেতে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার এই রেফারেল লিঙ্ক থেকে যদি আপনারা অ্যাকাউন্ট করেন, তাহলে এভাবে কিন্তু আপনারা সাথে সাথে 30 টাকা বোনাস পেয়ে যাবেন। এই যে দেখেন, সাথে সাথে কিন্তু 30 টাকা বোনাস পেয়ে যাবেন। তারপর দেখেন এখান থেকে গেট রিওয়ার্ড নাও, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে আপনাদের সামনে আরও একটি ইন্টারফেস চলে আসবে। জাস্ট একটু সময় লাগতে পারে, আপনারা একটু ওয়েট করেন। তারপরে দেখেন আপনাদের সামনে কিন্তু এরকম একটি অপশন চলে আসবে। তো তারপরে কিন্তু সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে আপনারা কী করবেন, দেখেন এই যে দেখেন এখানে কয়েন লেখা আছে, এই কয়েনের উপর আপনারা সিম্পলি কী করবেন, একটা ক্লিক করে দিবেন। সো আমি এখান থেকে এই কয়েনের উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখেন আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখেন আপনারা এখানে অ্যাকাউন্ট করার জন্য বেশ কিছু মাধ্যমে আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন। যেমন দেখেন এখানে ফেসবুক, ফোন নাম্বার, গুগল, এগুলোর মাধ্যমে আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন। সো মনে করেন এখান থেকে আমি গুগলের মাধ্যমে অ্যাকাউন্ট করবো। মনে করেন আমি এখান থেকে গুগল দিয়ে অ্যাকাউন্ট করবো, তাই আমি গুগলে ক্লিক করে দিলাম। দেখেন গুগলে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা একটু ওয়েট করবেন, দেখবেন যে আপনাদের ফোনে থাকা সমস্ত জিমেলগুলো শো করবে। তারপর ওখান থেকে যে কোনো একটা জিমেল দিয়ে আপনার অ্যাকাউন্টটাকে ওপেন করে নেবেন বা সাইন আপ করে নেবেন। তো আপনারা দেখেন একটু লোডিং নেওয়ার পর আপনাদের সামনে আপনাদের ফোনে থাকা সমস্ত জিমেলগুলো শো করবে। এখান থেকে আপনারা যে কোনো একটা জিমেল দিয়ে ক্লিক করবেন। সো আমি এখান থেকে আমার একটা জিমেল দিয়ে ক্লিক করে দিলাম। দেখেন তারপর এখান থেকে আমাদের লগ ইন হয়ে যাবে, এবং সাথে সাথে কিন্তু আমাদের এই অ্যাপে কিন্তু অ্যাকাউন্টও করা হয়ে যাবে, মানে সাইন আপও হয়ে যাবে। সো তারপরে দেখেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই যে দেখেন এখান থেকে আপনারা কী করবেন, জেন্ডার সিলেক্ট করবেন। এখানে মেল সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে আপনাদের বার্থডে সিলেক্ট করে দেবেন। আপনারা এখান থেকে আপনাদের মন মতো বার্থডেটা দিতে পারেন, সমস্যা নেই। দেওয়ার পর এখান থেকে আপনারা কী করবেন, বার্থডে সিলেক্ট করার পর এখান থেকে আপনারা সিম্পলি নেক্সটে ক্লিক করে দেবেন। তো দেখেন নেক্সটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের নতুন আরও একটি ইন্টারফেস চলে আসবে। একটু ওয়েট করেন। অ্যাপটা খুবই ভালো একটা অ্যাপ, অলরেডি অ্যাপটা অনেক পপুলার হয়ে গেছে, 100 মিলিয়নের মতো ডাউনলোড হয়ে গেছে। তারপর দেখেন এখানে আমরা একটু দেখবো যে আমাদের তারপর কী কাজ করতে হয়, কীভাবে ইনকাম করতে হয়, কীভাবে উইথড্রটা নিতে হয়, সব কিছু বিস্তারিত বলে দেবো। আপনারা একটু জাস্ট ওয়েট করে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। ওখানে ক্লিক করার কিছুক্ষণ পর দেখবেন আপনাদের সামনে এই ইন্টারফেসটা চলে আসবে। দেখেন এখান থেকে আপনারা চাইলে কিছু টাস্ক ফলো করে কিন্তু আপনারা এখান থেকে ইনকাম করতে পারেন। দেখেন প্রতিদিন আপনারা এখানে কিছু টাস্ক ফলো করবেন। যেমন দেখেন এখানে 100 কয়েন, তারপরে 200 কয়েন, 400 কয়েন, এভাবে আপনারা করতে পারেন। এখানে চেক ইন করে আপনারা কিন্তু এখান থেকে ইনকামটা করতে পারেন। দেখেন এখানে চেক ইন করলে আজকের জন্য কিন্তু আমরা 100 কয়েন পেয়ে গেছি। যাই হোক, এখানে দেখেন আমাদের সাথে সাথে কিন্তু 100 কয়েন এখানে আমাদের আর্ন হয়ে গেছে। সো এখন যেটা মূল বিষয় হলো যে আপনারা কীভাবে মূলত ইনকামটা করবেন, বা কীভাবে ইনকাম করলে আপনারা এখান থেকে ইজিলি ভালো ইনকাম করতে পারবেন। তো যেহেতু এটা লাইকি টিকটকের মতো একটা অ্যাপ, তারা শুধু অ্যাপটাকে প্রমোট করার জন্য এই অফারগুলো দিচ্ছে, যার জন্য আপনারা কী করতে হবে কি, আপনার অ্যাকাউন্ট থেকে যদি আপনারা আপনাদের রেফারেল লিঙ্ক দিয়ে যদি কাউকে জয়েন করাতে পারেন, তাহলে কিন্তু আপনারা পার রেফারেলে কিন্তু আপনারা 90 টাকা করে পেয়ে যাবেন। সো আবারও বলছি, যদি আপনারা আপনাদের অ্যাকাউন্টের রেফারেল লিঙ্ক থেকে যদি কাউকে অ্যাড করাতে পারেন রেফারেল লিঙ্ক দিয়ে, তাহলে কিন্তু আপনারা 90 টাকা করে পেয়ে যাবেন, এবং যে করবে সে কিন্তু 30 টাকা পেয়ে যাবে। সো এটার মূল ইনকামটাই হলো আপনাদের অ্যাকাউন্ট থেকে আপনারা রেফার করবেন, মানে আপনাদের রেফারেল লিঙ্ক নিয়ে আপনারা আপনাদের বন্ধুবান্ধব বা যে করার মাধ্যমে শেয়ার করে তাদেরকে অ্যাকাউন্ট করে দিলে কিন্তু আপনারা 90 টাকা পাবেন। সো এখান থেকে দেখেন রেফারেল করার বিভিন্ন সিস্টেম আছে। দেখেন এখান থেকে আপনারা চাইলে ইনভাইট নিউ
ফ্রেন্ড অ্যান্ড আর্ন মানি এখান থেকে আপনারা কোড দিয়েও করতে পারেন, অথবা আপনারা দেখেন এখান থেকে শেয়ার দিস অ্যাক্টিভিটি ইউর ফ্রেন্ড, মানে এখান থেকে আমরা ডিরেক্ট লিঙ্ক ক্লিক করে লিঙ্কটাকে শেয়ার করে তারপর ওই লিঙ্কে জয়েন হলে কিন্তু আপনাদের রেফারেল হয়ে যাবে। সো আমরা এখান থেকে মূলত এই যে শেয়ার দিস অ্যাক্টিভিটি উইথ ইউর ফ্রেন্ড, এখান থেকে শেয়ার লিঙ্ক ক্লিক করে কিন্তু আপনারা রেফার করবো, যার জন্য দেখেন এখান থেকে আপনারা কী করবেন দেখেন, তারপরে দেখেন এখানে ডেইলি চেক ইন আছে, তারপর লাইক টু ভিডিও দেখতে পাচ্ছেন, 2টা ভিডিও লাইক করলে এখান থেকে 1000 পয়েন্ট পেয়ে যাবেন, তারপরে ফলো করলে আপনারা এখান থেকে আরও 1000 পেয়ে যাবেন। মানে এখানে আপনাদের কয়েন বাড়ানোর জন্য বেশ কিছু অপশন রয়েছে, তার ভিতরে মূল যে বিষয়টা সেটা হলো আপনারা ইনভিটেশন করতে হবে। সো এর জন্য আপনারা দেখেন এখান থেকে শেয়ারে ক্লিক করবেন, শেয়ারে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে, এখান থেকে দেখেন যে কপি লিঙ্কে ক্লিক করবেন, এখান থেকে আমি কপি করে দিলাম, তারপর দেখেন এখান থেকে এই লিঙ্কটা আপনি আপনাদের বন্ধুবান্ধবদের শেয়ার করে তাদেরকে জয়েন করাবেন, তাহলে আপনারা এখান থেকে 90 টাকা পেয়ে যাবেন। সো তারপরে দেখেন এখান থেকে একটা বিষয়, এখানে দেখেন আপনারা যে কয়েনগুলো আছে কখন আপনাদের কয়েনগুলো টাকাতে পরিণত হবে, এখানে প্রতিদিন আপনাদের কয়েনগুলো কিন্তু পরের দিন আপনাদের এখানে অটোমেটিক্যালি টাকাতে কনভার্ট হয়ে যাবে। কনভার্ট হয়ে যাওয়ার পর আপনারা কিন্তু এখান থেকে মানে আর্নিংটা অটোমেটিক্যালি আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন, এবং সর্বনিম্ন এখান থেকে যদি আপনারা উইথড্রো ক্লিক করেন দেখবেন যে উইথড্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাদের পে আউট অপশনটা চলে আসবে, এখান থেকে আপনারা সর্বনিম্ন 20 টাকা হলেই কিন্তু আপনারা এখান থেকে উইথড্রো করতে পারতেছেন। এই যে দেখেন, তার মানে এখান থেকে কিন্তু করতে পারবেন। পর এখান থেকে আপনারা দেখেন এখানে বেশ কিছু অপশন আছে, লাইভ দেওয়া আছে, তারপরে এখান থেকে আর নোটিফিকেশন দেওয়া আছে, তারপরে এখান থেকে আপনাদের অ্যাকাউন্টটা দেওয়া আছে, যে দেখেন আপনাদের কিন্তু অ্যাকাউন্ট দেওয়া আছে, এখান থেকে অ্যালো করে দিবেন, অ্যালো করে দেওয়ার পর এটা হলো আপনাদের অ্যাকাউন্ট। সো তারপরে দেখেন এখান থেকে আপনারা এই যে দেখেন এখানে ক্লিক করে আপনারা এখান থেকে এই অপশনে আসার পর এখান থেকে আপনারা ফোন নাম্বার লিঙ্ক করতে পারবেন, তারপরে সেটিং করতে পারবেন, তারপরে এখান থেকে আপনাদের ওয়ালেট চেক করতে পারবেন, এই যে দেখেন এখানে ওয়ালেট চেক করতে পারবেন, সব কিছু কিন্তু করতে পারবেন, এখান থেকে আপনারা সব কিছুই মোটামুটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। সো তারপরে এখান থেকে আপনারা অনেকেই বলতে পারেন যে আপনারা আপনাদের রেফারেল লিঙ্কটা কোথায় পাবেন, এখানে ক্লিক করার পর এই যে দেখেন এখানে আসার পর এই যে দেখেন এখানে কয়েন অপশন দেওয়া আছে, এই কয়েনে ক্লিক করে কিন্তু আপনারা এখান থেকে আর্নিং প্লাস আপনারা রেফার করতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু তারপর একটা বিষয় দেখেন এখানে ইনভাইট নিউ ফ্রেন্ড অ্যান্ড আর্ন মানি, এখানে ক্লিক করলে দেখেন যিনি আপনার রেফারেলে ইনকাম মানে যিনি আপনার রেফারেলে জয়েন হবে দেখেন ইনভাইট নিউ ফ্রেন্ড অ্যান্ড আর্ন 90 টাকা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আপনার ইজিলি কিন্তু করতে পারবেন। যেমন দেখেন এখানে আপনারা প্রথম আপনারা 15 টাকা পেয়ে যাবেন, তারপর তিনি যদি একটা না 2 দিন ভিডিও দেখে তাহলে আরও 10 টাকা পেয়ে যাবেন, তারপর যদি কন্টিনিউ ভিডিও দেখে তাহলে আরও 65 টাকা আপনারা এখান থেকে পেয়ে যাবেন, এভাবে কিন্তু আপনারা 90 টাকা এখান থেকে পেয়ে যাচ্ছেন। সো আপনারা কিন্তু এই সিস্টেমের মাধ্যমে এখান থেকে পার রেফারেল কিন্তু 90 টাকা করে পেয়ে যাবেন। সো তারপরে আপনারা চাইলে এখান থেকে আপনাদের রেফারেল কোডটাও আপনারা কপি করতে পারবেন, এই যে দেখেন রেফারেল কোডটাও কিন্তু আপনারা কপি করতে পারবেন। সো যাই হোক, আমি এখানে অন্য কোনো কাজ দেখাইলাম না, যেহেতু জাস্ট এই অ্যাপের মাধ্যমে কীভাবে আপনারা ইনকাম করবেন সেটাই দেখালাম। এই অ্যাপের আরও কিছু কাজ আছে যেগুলো হয়তো বা আমাদের প্রয়োজন হবে না। সো আশা করি আপনারা এই সিস্টেমের মাধ্যমে এই অ্যাপ থেকে ইনকাম করতে পারবেন। মোটামুটি অনেকেই এই অ্যাপ থেকে এখন ইনকাম করতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করেছি আজকের ভিডিও। তারপরও এই অ্যাপ নিয়ে কোনো আপডেট আসলে অবশ্যই আমার চ্যানেলে পেয়ে যাবেন।